বুঝি তো বুঝি নাই বেরিয়ে বাবা তো লাভ লিয়ে কিছু থাকতো রোজ কানে লেতে কিছু তোরা তুরত তুরত হ্যাঁ করতো না তোর হাই আমার কাছে দাগ বারবার লাগে তাও তোর কি লাগে কো দাদা হ্যাঁ সোনা করলে তো খাওয়া যায় বেরো যায় এই ভালো লাগবে খানা খাইলে আরম্ভ হয়ে যাচ্ছে আমি ভুলাই কি বানাবো জামাই রেখে দেন লাগে পাই আগে ভুলাই না দাও মুরগির ভিডিও করতেছ না বিলের ভিডিও করে একেবারে এটি যে কিরকম যোগ করে দেন দশটি একটা 10টি ফটো Gimana? Apa ya? Nak mana? Puasa sih, akak. Ya lah lah.